দর্শক বন্ধুরা সবাইকে স্বাগত এসবি চ্যানেলে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বুকের কফ দূর করতে পারবেন মাত্র 2 দিনে। শিখে নিন সহজ একটি পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে আপনারা বুকের কফ, জমে থাকা কফ সহজেই বের করতে পারবেন বা কমিয়ে নিতে পারবেন। বুকের কফের চিকিৎসা করা না গেলে এটি দ্বারা ষড়যন্ত্র আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। চিকিৎসকের কাছে যাওয়ার আগে ঘরোয়া কিছু উপায়ে এই সর্দি কফ দূর করতে পারেন। আজ তাহলে এমন কিছু ঘরোয়া উপায়ের সাথে পরিচিত করিয়ে দেবো আপনাদের। লবণ জল। বুকের সর্দি কফ দূর করতে সহজ এবং সস্তা উপায় হলো লবণ জল। লবণ ষড়যন্ত্র থেকে কফ দূর করে দেয়। 1 গ্লাস কুসুম গরম জলের সাথে 1 চামচ চা লবণ মিশিয়ে নিন। এটি দিয়ে দিনে 2-3 বার কুলিকুচি করুন। এরপরে হলুদে থাকা কার্কুমিন উপাদান বুক থেকে কফ শ্লেষ্মা দূর করে বুকে ব্যথা দ্রুত কমিয়ে দেয়। এর অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান গলা ব্যথা, বুকে ব্যথা দূর করতে সাহায্য করে। 1 গ্লাস কুসুম গরম জলে 1 চিমটি হলুদের গুঁড়ো মিশিয়ে নিন। এটি দিয়ে প্রতিদিন কুলিকুচি করুন। এছাড়া 1 গ্লাস দুধে আধা চা চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে জাল দিন। এর সাথে 2 চা চামচ মধু এবং 1 চিমটি গোলমরিচের গুঁড়ো মেশান। এই দুধ দিনে 2 থেকে 3 বার পান করুন। দেখবেন সব কফ কমে যাবে। তারপরে লেবু এবং মধু। লেবু জলে 1 চামচ মধু মিশিয়ে পান করুন। মধু শ্বাসযন্ত্রের ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। এমনকি এটি বুক থেকে কফ দূর করে গলা পরিষ্কার করে থাকে। আদা। 1 টেবিল চামচ আদা কুচি 1 গ্লাস জলে মেশান। এবার এটি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট জাল দিন। বলক আসলে এতে সামান্য মধু দিয়ে দিন। দিনে 3 বার এই পানীয়টি পান করুন। এছাড়া 1 চা চামচ আদা কুচি, গোলমরিচের গুঁড়ো এবং লবঙ্গের গুঁড়ো দুধ অথবা মধুর সাথে মিশিয়ে নিন। এবার এই মিশ্রণটি দিনে 3 বার পান করুন। আপনি চাইলে 1 টুকরো আদা নিয়ে মুখে চাবাতে পারেন। আদার রস বুকের কফ পরিষ্কার করতে সাহায্য করে। এরপরে দর্শক বন্ধুরা পেঁয়াজ। সমপরিমাণের পেঁয়াজের রস, লেবুর রস, মধু এবং জল একসাথে মিশিয়ে চুলায় জাল দিন। কিছুটা গরম হলে নামিয়ে ফেলুন। কুসুম গরম এই জল দিনে 3 থেকে 4 বার পান করুন। এছাড়া পেঁয়াজের ছোট টুকরো খেতে পারেন। আপেল সাইডার ভিনেগার। 1 কাপ কুসুম গরম জলে 2 চা চামচ বিশুদ্ধ আপেল সাইডার ভিনেগার মিশিয়ে দিন। এর সাথে 1 চা চামচ মধু মেশান। এইবার এই পানীয়টি দিনে 2-3 বার পান করুন। 1-2 সপ্তাহ পান করুন, দেখবেন বুকের কফ অনেক কমে গেছে। দর্শক বন্ধুরা, যেভাবে আপনাদেরকে বলা হলো সেভাবে সঠিকভাবে আপনারা যদি কাজগুলি করেন তাহলে অবশ্যই আপনাদের এই কফের সমস্যা থেকে দূর হবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন পরে এই ধরনের ভালো স্বাস্থ্য নিয়ে ভিডিওগুলি দেখার জন্য।